হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে যে জিনিসটি নিয়ে আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করব সেটা হচ্ছে একটি সলোনয়েড ভাল্ব। আপনারা হয়তো সবাই সলোনয়েড ভাল্ব চিনেন। সলোনয়েড ভাল্বের কাজ কি? এই সলোনয়েড, আমার কাছে যে সলোনয়েড ভাল্বটি দেখতে পাচ্ছেন, এটা কি কাজে এবং কোথায় ব্যবহার হয় সেই সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে আলাপ করব। আমার কাছে যে সলোনয়েড ভাল্বটি এখন দেখতে পাচ্ছেন, এটা মূলত আমাদের যে কম্প্রেসার রয়েছে তার যে এয়ার রিজার্ভার ট্যাঙ্ক রয়েছে তার নিচে ব্যবহার করা হয়। এই সলোনয়েড ভাল্বের কাজ হচ্ছে আমার ট্যাঙ্কের ভিতরে যে জলীয় বাষ্প থেকে পানি জমা হয় সেই পানিটাকে ড্রেন করে দেওয়া। এটা অটোমেটিকলি ভাবে ড্রেন করে দেয় পানিগুলোকে। এখানে যে কয়েল রয়েছে এটা 220 ভোল্টের কয়েল, 15 ওয়াট। এটার এপাশে টার্মিনাল রয়েছে পাওয়ার দেওয়ার জন্য, এবং এখানে দুটি টাইমারের অপশন রয়েছে, একটি সেকেন্ডের আর একটি হচ্ছে মিনিটের, আর একটি রয়েছে টেস্ট বাটন। আর এখানে যে টার্মিনালগুলো রয়েছে 1 আর 2তে পজিটিভ এবং নেগেটিভ যাবে, মানে 220 ভোল্ট পাওয়ার যাবে, এবং আরেকটি পয়েন্ট হচ্ছে আর্থিং এর জন্য ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে কয়েলের পার্ট, এটা রয়েছে কয়েল, তার সঙ্গে টার্মিনাল রয়েছে, এবং এখানে যে টাইমার যেটি রয়েছে সেটার পিছনে এরকম প্লাগ সিস্টেমে এটা শুধুমাত্র চাপ দিয়ে ঢুকিয়ে দিলেই এটার ভিতরে লেগে যায় এবং কাজ করে। এখানে দেখতে পাচ্ছেন আমি কয়েলের সঙ্গে এই টাইমারটিকে লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরে ঠিক নিচে যেরকম পিন ছিল ঠিক উপরেও এরকম পিন রয়েছে, এটাতে এই কানেক্টরটি এইভাবে লাগিয়ে দিতে হবে। এখানে 220 ভোল্ট পাওয়ার দেওয়া লাগবে, সঙ্গে আর্থিং দিতে হবে। এর সঙ্গে আরটি অংশ রয়েছে, এটা নিচের যে অংশটি এটা মূলত সলোনয়েড ভাল্বটি, এবং বাড়তি একটা অংশ রয়েছে, এটা আপনাদেরকে আমি দেখাবো। এটা রয়েছে আমার পুরাতন যে সলোনয়েড ভাল্বটি লাগানো রয়েছে আমার এয়ার ট্যাঙ্কের সাথে, এয়ার ট্যাঙ্কের নিচে যে লাইন রয়েছে সেটার সঙ্গে লাগানো রয়েছে। এটা অটোমেটিকলি কাজ করা বন্ধ হয়ে গেছে, এটা একটু সমস্যা দেখা দিয়েছে, এটা অটোমেটিকলি এখন কাজ করে না। যদি আমি টেস্ট বাটনটি চাপ দেই তখন সেটা কাজ করে, কিন্তু এটা অটোমেটিকলি আমার যে টাইম সেট করা রয়েছে সেই টাইম অনুযায়ী এটা অটোমেটিকলি ড্রেন হওয়ার কথা ছিল। এটা অনেক দিন চলেছে, এখন এটা একটু সমস্যা দেখা দিয়েছে, যার কারণে আমি পুরো সেটআপটি চেঞ্জ করব না, শুধুমাত্র আমাদের টাইমার যে অংশটি রয়েছে আমি সেটা পরিবর্তন করব, কারণ আমার অন্য যে অংশগুলো রয়েছে সলোনয়েড ভাল্ব সেটা ভালো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি যখন টেস্টে চাপ দিচ্ছি তখন লাইট এপাশে অন লাইটটি অ্যাক্টিভ হচ্ছে এবং নির্দিষ্ট সময় পরে আবার অফ হয়ে যাচ্ছে। এটা এইভাবে কাজ করে। এখানে দেখতে পাচ্ছেন আমার এয়ার প্রেসার দেখাচ্ছে, এখন এখানে 7 এমপিএর প্রেসার রয়েছে। আমি আমার পুরাতন যে টাইমারটি ছিল সেটি খুলে ফেলেছি, এখন নতুন যে টাইমারটি সেটা লাগানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন অফ অবস্থায় রয়েছে, আমার টাইম সেট করা রয়েছে এপাশে সেকেন্ডে দেওয়া আছে 6 সেকেন্ড এবং মিনিটে দেওয়া রয়েছে 30 সেকেন্ড। 30 সেকেন্ড পরে এটা নিজে নিজেই অ্যাক্টিভ হবে এবং আবার বন্ধ হয়ে যাবে। দেখতে থাকেন, এখনই দেখবেন কিছু সময়ের ভিতরে এটা চালু হবে এবং অন যে লাইটটি রয়েছে সেটা জ্বলে উঠবে। এই দেখতে পাচ্ছেন এখন অন যে লাইটটি রয়েছে সেটা জ্বলে উঠেছে এবং এর সাহায্যে আমার ট্যাঙ্কের ভিতরে যে পানি রয়েছে সেটা বের হয়ে যাচ্ছে। এই হচ্ছে সেই পুরাতনটি যেটাতে সমস্যা হয়েছে। আপনারা চাইলে এরকম সলোনয়েড ভাল্ব ব্যবহার করতে পারেন। এটা মূলত ওয়াটার ড্রেন ভাল্ব, এটা কম্প্রেসারের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। এছাড়া অনেক সময় স্টিম লাইনে এই বাল্ব ব্যবহার করা হয় না, স্টিম লাইনের জন্য আলাদা থাকে, এটা যেহেতু গরমে থাকে এই জন্য ওটা আলাদা। এই বাল্বটি প্রায় দীর্ঘ 1.5 বছর ধরে আমি ব্যবহার করছি, কোনো সমস্যা হয় নাই। এই ছিল ভিডিও। পুরো ভিডিওর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।